কালচারাল বার্নিং শুনতে অস্বাভাবিক লাগলেও হাজার বছর ধরে অস্ট্রেলিয়ার আদিবাসীদের কাছে নিজেদের ও বনাঞ্চল রক্ষার এটি একটি অভিনব কৌশলগত অভ্যাস। কালচারাল বার্নিং হলো শীতের পরে ও গ্রীষ্মের আগে বনাঞ্চলে একটি পরিকল্পিত ও ইচ্ছাকৃত আগুন ধরিয়ে দেওয়ার পদ্ধতি। মূলত আবাদি জমি ও আবাসিক এলাকার আশেপাশের বনভূমিতে তুলনামূলক শীতল ও কম বায়ু প্রবাহের দিনে গাছপালায় আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে বনাঞ্চলের শুষ্ক ঘাস, ছোট ছোট ঝোপ ও অতি দাহ্য শুকনো ডালপালা পুড়ে যায়। তবে নিয়ন্ত্রিত আগুনে বড় গাছে আগুন লাগে না। এছাড়া আগুনের কারণে পশু পাখি গভীর বনে চলে যাওয়ার সুযোগ পায়। ফলে গ্রীষ্মে দাবানলের প্রবল সম্ভাবনার সময়েও দাবানল ছড়িয়ে পড়ে না। রক্ষা পায় লক্ষ লক্ষ বন্যপ্রাণী। 1788 সালে ব্রিটিশরা অস্ট্রেলিয়াকে উপনিবেশ করার পরে এবং আদিবাসী এবং টোরেস স্ট্রেট দ্বীপের স্থানীয়দের তাদের জমি থেকে উচ্ছেদ করার পরে আগুন লাগিয়ে দেওয়ার এই সংস্কৃতি হারিয়ে যায়। তবে জাগুন অ্যালায়েন্স অ্যাবরিজিনাল কর্পোরেশনের পক্ষ থেকে দাবি করা হয় 2019-20 সালের ভয়াবহ দাবানলের পর অস্ট্রেলিয়ায় আবারও হাজার বছরের এই সংস্কৃতি আদিবাসীদের কাছে ফিরে এসেছে। সে বছর অস্ট্রেলিয়াতে তুরস্কের সমান আয়তনের বনাঞ্চল পুড়ে যায়। কোটি কোটি বন্যপ্রাণী মারা যায় 34 জন মানুষ। সেই বিভীষিকাময় স্মৃতি থেকেই অনেক এলাকার মানুষ এবার নিজেদের বাঁচাতে আগেভাগে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে। সিডনি থেকে প্রায় 400 কিলোমিটার উত্তরে বিলেন ক্লিফস এলাকার বনাঞ্চলে স্থানীয়রা কালচারাল বার্ন বা ইচ্ছাকৃত আগুন ধরিয়ে দিয়ে তাদের আবাসস্থলের আশেপাশের আগাছা পুড়ে ফেলেছে। আবহাওয়াবিদরা ধারণা করছে এ বছর অস্ট্রেলিয়ায় ভয়ঙ্কর দাবানলের আশঙ্কা আছে, আর এর থেকে বাঁচার জন্যই স্থানীয়দের এমন উদ্যোগ। যদিও প্রযুক্তি নির্ভর আধুনিক অস্ট্রেলিয়ায় এভাবে বিশাল বনাঞ্চল ইচ্ছাকৃত আগুন ধরিয়ে দেওয়ার এ পুরনো পদ্ধতি কতটুকু আইনসম্মত ও জনপ্রিয়তা পাবে তা নিয়ে আছে দ্বিধা। এছাড়া শুষ্ক বনাঞ্চলে আগুন ধরিয়ে দিলে তা চাইলেই নিয়ন্ত্রণে রাখাও অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। উল্লেখ্য, অস্ট্রেলিয়ায় গ্রীষ্মকালে অতি গরমে ও প্রবল দমকা হাওয়ায় প্রতিবছর বনাঞ্চলে আগুন ধরে যায়। প্রকৃতির এই ভয়াবহ রূপের কাছে মানুষ অনেকটাই অসহায়। হাজার বছর ধরে আদিবাসীরা তাই নিজেদের অস্তিত্ব রক্ষায় ইচ্ছাকৃত আগুন ধরিয়ে দেওয়ার এই বিকল্প পদ্ধতি প্রয়োগ করে আসছে। এস এম আমিনুল রুবেল, সময় সংবাদ, অস্ট্রেলিয়া।